জয় মা গঙ্গা, যা থাকে কপালে। আর কি আশ্চর্য, সেই অদ্ভুত দোতলা বাড়িটা দিব্যি ডিঙি নৌকার উপর ভেসে চলল। কত গ্রামের পর গ্রাম ভেসে যাচ্ছে, কত মানুষ হাহাকার করছে। একবার কি হলো, সেবার ভয়ানক বন্যা এলো দেশে। আকাশ যেন ফুটো হয়ে গেছে, দিন রাত শুধু জল আর জল। গা গঞ্জ সব ডুবতে বসলো। সবাই যখন জিনিসপত্র নিয়ে উঁচু জায়গায় পালাচ্ছে, হারু মাথায় হাত দিয়ে বসে পড়ল। তার তো আর পালাবার জায়গা নেই। আর ডাঙা ঘরটা, সে তো এক ধাক্কাতেই তলিয়ে যাবে। হারুর ছিল একটা পুরনো ভাঙাচোরা ডিঙি নৌকো, ফুটো ফাটা, তালি দেওয়া। পেয়েছি, একটা বুদ্ধি পেয়েছি। কি রে হারু, এই ডুবু ডুবু অবস্থায় আবার কি পেলি? গুপ্তধন নাকি? তার চেয়েও বড় জিনিস কাকা, আমি ঠিক করেছি এই নৌকার উপর একটা দোতলা বাড়ি বানাবো। কি বললি? নৌকার উপর বাড়ি? তোর কি মাথাটাই খারাপ হয়ে গেল নাকি রে? দোতলা বাড়ি? তা সেই বাড়িটাতে উঠবি কি দিয়ে? মই নাকি বাঁদর ঝোলা? নাকি জলের তলা দিয়ে ডুব সাঁতার কেটে? দেখোই না কি করি। আমার বাড়ি যখন নদীর জলেই ভাসবে, তখন আর ডাঙা খুঁজে মরতে হবে না। জল কমলে যেখানে খুশি ভিড়িয়ে দেব। তোর যা ইচ্ছে কর বাপু, তবে সাবধান, যা দিনকাল পড়েছে। যেমন ভাবা তেমন কাজ। হারু লেগে পড়ল কাজে। এদিক ওদিক থেকে জোগাড় করে আনলো ভাঙা কাঠ, পুরনো টিন, বাঁশ, দড়ি। গায়ের লোক হাসাহাসি করে, কেউ বলে পাগল, কেউ বলে ভীমরতি ধরেছে। হারু কিন্তু নিজের মনে কাজ করে যায়। নৌকার ফুটো ফাটাগুলো কোনো মতে সারিয়ে তার উপর প্রথমে একটা তক্তা বিছালো। তারপর বাঁশ পুঁতে কঞ্চি দিয়ে দেওয়াল তুলে পুরনো ত্রিপল আর টিন দিয়ে ছাদ বানালো, ঠিক যেন একটা খাঁচা। তার উপরে আবার একটা ছোট্ট ঘর তুলল। এই হলো তার দোতলা বাড়ি। দেখতে যে কি অদ্ভুত হলো, পুরো একটা তালপাতার সেপাই যেন নৌকার ওপর দাঁড়িয়ে। কাজটা মন্দ হয়নি, দেখা যাক কপালে কি আছে। দুদিন যেতে না যেতেই হুড় মুড়িয়ে জল বাড়ল। গায়ের চালা ঘরগুলো সব জলের তলায় তলিয়ে গেল। জয় মা গঙ্গা, যা থাকে কপালে। আর কি আশ্চর্য, সেই অদ্ভুত দোতলা বাড়িটা দিব্যি ডিঙি নৌকার উপর ভেসে চলল। হারু নিচের তলায় তার ছাগল দুটোকে আর হাঁস মুরগিগুলোকে বেঁধে রেখে নিজে দোতলার খুপড়িতে বসে বৈঠা বইতে লাগলো। ওরে হারু, তোর নৌকা বাড়ি তো সত্যি ভাসছে রে। তবে সামলে যাস রে বাবা, এ যা স্রোত। দেখতে কিন্তু খাসা হয়েছে তোর জলটুঙ্গি। চিন্তা করো না কাকা, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। আমার এই ভাসমান বাড়িতে কোনো চিন্তা নেই। ভাসতে ভাসতে চলল হারু। চারিদিকে শুধু জলে থই থই। কত গ্রামের পর গ্রাম ভেসে যাচ্ছে, কত মানুষ হাহাকার করছে। হারুরও মন খারাপ হয়, কিন্তু সে সাহস হারায় না।